হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই কাজটা দেখাবো এটা একটা একজিও গাড়ির ব্রেকের কাজ। এই ব্রেকের কাজটা আমাদের আসার আগে আমাদের মেকানিক এই গাড়িটাকে স্ক্যান করছে। অ্যাকুমুলেটর লো প্রেশারের একটা কোড আছে C1256, যার কারণে এই গাড়ির ব্রেকটা হার্ড হয়ে যেতেছিল। আমরা স্ক্যান করে এই রিপোর্টটা পেলাম। তো বারবার এটা ডিলেট করার সত্ত্বেও এটা আপনার যাচ্ছিল না। তো একটা ব্রেক সিস্টেমের মধ্যে দুইটা মেজর পার্ট থাকে, একটা এবিএস কন্ট্রোল ইউনিট এবং একটা মোটর, যে মোটরটা এই চিপার মধ্যে থাকে, এই যে খোলা হয়েছে। তো যেহেতু এটা একটা হাই প্রেশার নাইট্রোজেন গ্যাস মোটর, এই যে আপনারা যদি দেখেন নাইট্রোজেন গ্যাস আন্ডার হাই প্রেশার, তো এই প্রেশারটা যখন লো হয়ে যায় এই ধরনের কোডগুলো চলে আসে। তো আমরা এই বিভিন্ন পার্টসগুলো রিপেয়ার করতে পারি এবং আমাদের কাছে রিকন্ডিশন পার্টস এবং ব্র্যান্ড নিউ পার্টসও অ্যাভেলেবেল আছে। আপনি আপনার বাজেট মতো আপনার গাড়ির হাইব্রিড গাড়ি আপনার বাজেট মতো আপনি রিপেয়ার করে নিতে পারবেন। হাইব্রিড গাড়ি ঠিক করতে লক্ষ লক্ষ টাকা লাগে না। আপনার যদি বাজেট কম থাকে আপনি অল্প টাকার মধ্যেও হাইব্রিড গাড়ির ব্রেক সিস্টেম রিপেয়ার করতে পারবেন অথবা আপনার গাড়িকে ওকে করতে পারবেন। তো আমরা যেটা করতেছি, আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে একটা রিকন্ডিশন মোটর কিনছে, যেটা এই যে এটা আমরা জাপানিজ যে গাড়িগুলো, এই গাড়িগুলো থেকে কেটে আনি, হাফ কাট থেকে কেটে আনি। যদি আপনাদেরকে দেখাই, এই যে পুরা গাড়ির ওয়ারিংটা কেটে ফেলা হয়েছে, হাইব্রিডের তার তুর কেটে ফেলা হয়েছে। এবং এটা হলো এই গাড়ির মোটরটা, যেটা আমরা জ্যাক টু জ্যাক খুলছি। তো এটা জাস্ট খুললেই হইতো, কিন্তু ওয়ারিংটা যে কেটে ফেলছে, কারণ জাপানে লেবার কস্ট অনেক বেশি, এটা খোলার মতো সময় তাদের ছিল না, তাই তারা কেটে ফেলছে ওয়ারিংটা। তো এই মোটরটা লাগাই দিলে আশা করি এই ধরনের কোনো কোড আর থাকবে না। তো আপনারা যারা ব্রেক সিস্টেমের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে একটা ভালো সমাধান দেওয়ার চেষ্টা করব এবং গ্যারান্টি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো মেকানিক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যে কোনো হাইব্রিড গাড়ি রিপেয়ারের ক্ষেত্রে আগে রিপেয়ার ম্যানুয়ালটা পড়বেন। জাপান যেভাবে গাড়িটা ঠিক করতে বলছে, যেভাবে রিপেয়ার করতে বলছে, ওইভাবে রিপেয়ার করবেন। আপনারা যদি এই ধরনের কোনো সমস্যা পড়েন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে রিপেয়ার ম্যানুয়াল দেওয়ার চেষ্টা করব, কিভাবে হাইব্রিড গাড়ি কাজ করতে হয় এবং কোন কোন প্রসিডিউর দিয়ে আপনার হাইব্রিড গাড়ি কাজ করলে আপনার কাজটা অনেক সুন্দর হবে এবং দীর্ঘদিনভাবে আপনি আপনার ব্যবসা চালাইতে পারবেন। তো একটা কাজ করে যদি একটা কাস্টমারকে শান্তি দিতে না পারেন, কাস্টমার আপনার কাছে থাকবে না। তো অবশ্যই আপনাদের যাদের এই ধরনের গাড়ি আছে এবং এই ধরনের গাড়ি কাজ করেন, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।